রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। এখানে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা মাছ ধরছেন, যেটি এর আগে যে পাস চলেছিল সেই পাশের ভিডিও। এটি কোন পুকুর? এটি হচ্ছে তাল পুকুর, মির্জাপুর বাঁকিপুর এলাকায় তাল পুকুর। এই পুকুরে গত বছর নর্মাল কম্পিটিশান হয়েছিল এবং এবছরে নতুন মালিকপক্ষ নতুনভাবে এখানে মাছ ধরা শুরু করতে চলেছে। তো এখানে একটি কম্পিটিশান হবে। এর আগে আমি বছরের শুরুতে আপনাদের কম্পিটিশানের খবর দিয়েছিলাম এবং বলেছিলাম মাছ ধরে লাখপতি হতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন শিকারীরা মাছ ধরছে, চারপাশে টাকা যেন ঘোরাঘুরি করছে এরকমই মনে হচ্ছে। মানে এবারের কম্পিটিশানটা কতকটা সেই রকমই হবে। অজস্র পুরস্কার আছে এবং সম্পূর্ণটা নগদ টাকায়। তাই শিকারী মাছ ধরার সাথে মনে হচ্ছে যেন তার চারপাশে টাকা ঘোরাঘুরি করছে। তো কি কি পুরস্কার সমূহ আছে সেগুলো সম্বন্ধে আমি একটু আপনাদের আইডিয়া দেব এই ভিডিওর মধ্যে, আর বাকি ডিটেল অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওয়ে, এবং এই প্রতিযোগিতার ডিটেল আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো এক একটি ভিডিওর মাধ্যমে। আজকে প্রতিযোগিতার একটি ওভারভিউ আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। এক বিরাট মৎস্য শিকার প্রতিযোগিতা। স্থান মির্জাপুর, বাঁকিপুর, তালপুকুর, হুগলি। পরিচালনায় 8টি অ্যাংলিং অ্যাসোসিয়েশন। কবে এই প্রতিযোগিতা হবে? প্রতিযোগিতা হবে 20 ফেব্রুয়ারি 2022 থেকে শুরু করে 27 ফেব্রুয়ারি 2022 প্রতিযোগিতা চলবে। সিটের মূল্য, প্রতি সিটের মূল্য হচ্ছে 8,000 টাকা, অতএব একদিনে একটি সিটের মূল্য হচ্ছে 8,000 টাকা। পুরস্কার সমূহ কি কি পুরস্কার আছে? প্রথম পুরস্কার হচ্ছে 1 লক্ষ টাকা, অতএব প্রথম যিনি হবেন তিনি পাবেন 1 লক্ষ টাকা। দ্বিতীয় পুরস্কার 70,000 টাকা, অতএব দ্বিতীয় পুরস্কারও ক্যাশ টাকা। তৃতীয় পুরস্কার 50,000 টাকা। চতুর্থ পুরস্কার 30,000 টাকা। পঞ্চম পুরস্কার 20,000 টাকা। এছাড়া আরও যে সমস্ত পুরস্কার রয়েছে সেগুলো পঞ্চম থেকে দশম পর্যন্ত। ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর একটি ফ্রিজ দেখানো হচ্ছে। এই ফ্রিজ মানে এই যেটি দেখানো হচ্ছে ভিডিওয় সেটি নয়, একটি ফ্রিজ থাকছে আর একটি পুরস্কার। এছাড়া রয়েছে এলইডি টিভি। আপনারা ব্যাকে এলইডি টিভি দেখতে পাচ্ছেন, তবে অবশ্যই ব্যাকে যে টিভি দেখাচ্ছি সেই টিভিটাই পুরস্কার এরকম কোনো কথা নয়, একটি এলইডি টিভি পুরস্কার পাবেন। এছাড়া রয়েছে মাইক্রো ওভেন, মাইক্রো ওভেনও পুরস্কারের মধ্যে রয়েছে। এছাড়াও রয়েছে হোম থিয়েটার, সিলিং ফ্যান ইত্যাদি। আর প্রত্যেক প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কার দেয়া হবে। পুরস্কার কি বেসিসে দেয়া হবে? প্রথম থেকে পঞ্চম পর্যন্ত পুরস্কার মাছের ওজন মানে সিঙ্গেল মাছের ওজনের ভিত্তিতে দেয়া হবে। মানে বড় মাছ সিঙ্গেল, বড় মাছ তার থেকে একটু ছোট, এইভাবে ওজনের ভিত্তিতে সিঙ্গেল বড় মাছের ওপর প্রথম থেকে পঞ্চম পুরস্কার দেয়া হবে। বাকি ষষ্ঠ থেকে দশম পুরস্কার দেয়া হবে টোটাল মাছের ভিত্তিতে। তবে বড় মাছটা কিন্তু কাউন্ট করা হবে শুধুমাত্র কাতলা মাছ। যোগাযোগ, এই কমিটির সঙ্গে যোগাযোগ করবার জন্য বা অনলাইন পেমেন্ট বা বুকিং করার জন্য যে সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ওনারা দিয়েছেন তা আপনারা একটু জেনে নিন। প্রথম কন্ট্যাক্ট পারসন মিস্টার রাজকুমার, ওনার কন্ট্যাক্ট নাম্বার 6289148017। আবারও বলছি 6289148017। দ্বিতীয় কন্ট্যাক্ট পারসন মিস্টার তীর্থ হাজরা, ওনার কন্ট্যাক্ট নাম্বার 9804246300। আবারও বলছি 9804246300। এই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের যা জিজ্ঞাসা আছে তা আপনারা জেনে নিতে পারেন। যারা অনলাইন বুকিং করতে পারবেন না বা অসুবিধা আছে তাদের জন্য অফলাইন বুকিংয়েরও ব্যবস্থা আছে। অফলাইন বুকিং কবে কবে নেওয়া হবে? সোম, বুধ, শুক্র সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত পুকুর পাড়ে অফলাইন বুকিং নেওয়া হবে। পরের ভিডিওয় আমি এই প্রতিযোগিতার বিভিন্ন নিয়মাবলী ও আরও বিস্তারিত ব্যাপার নিয়ে আলোচনা করব।
আমি আপাতত বিদায় নিচ্ছি। পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।